পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। পাখি জগতের এক বিচিত্র পাখি হলো টুকান পাখি। এই পাখিগুলো শুধুমাত্র মধ্য ও দক্ষিণ আমেরিকাতেই বসবাস করে। টুকান পাখির বিশেষত্ব হলো এর ঠোঁট। এদের ঠোঁট আকারে অনেক বড়, যা অন্য পাখিদের থেকে এদের আলাদা করেছে। প্রজাতি ভেদে এদের ঠোঁটের রং ভিন্ন ধরনের হয়ে থাকে। বিশেষ শারীরিক গঠনের জন্য টুকান পাখি বেশ জনপ্রিয়। এরা বেশি জনপ্রিয় হয় তাদের 19 সেন্টিমিটার লম্বা রঙিন ঠোঁটের জন্য। এদের এই বিশাল ঠোঁট দেখে অনেকেই ভয় পেয়ে যেতে পারে, তবে এরা কিন্তু হিংস্র প্রকৃতির নয়। টুকান পাখির ওজন 530 গ্রাম এবং দৈর্ঘ্য 63 সেন্টিমিটার হয়। আমেরিকান আদিবাসীরা একে পবিত্র পাখি হিসেবে শ্রদ্ধা করেন। সুপ্রিয় শ্রোতা, চলুন টুকান পাখি সম্পর্কে জেনে নেওয়া যাক। দেখলে মনে হবে টুকানরা মনে হয় তাদের ঠোঁটকে অস্ত্র হিসেবে ব্যবহার করে, কিন্তু অস্ত্র হিসেবে এদের ঠোঁট মোটেও উপযুক্ত নয়, কারণ এদের ঠোঁটের ভিতরটা ফাঁপা। এরা ঠোঁট দিয়ে তেমন কিছু করতে না পারলেও শত্রু বা শিকারী পাখিকে ভয় দেখাতে পারে। এছাড়া খাবার খেতেও এদের ঠোঁট সাহায্য করে। ঠোঁট লম্বা হওয়ায় এরা দূর থেকেই ফল ছিঁড়ে খেতে পারে। ফল ছাড়াও এদের খাবারের তালিকায় আছে ছোট প্রাণীর ডিম, মাকড়সা, টিকটিকি ইত্যাদি। টুকান পাখিরা ঘন বন, স্যাঁতসেঁতে জঙ্গল এবং শহরের বাগানেও বসবাস করে। টুকান পাখিগুলো ছোট ছোট ঝাঁকে ঘুরে বেড়ায়, তবে বাসা বাঁধার সময়ে জোড়ায় থাকে। টুকানরা গাছের গর্তে বাসা তৈরি করে। এরা বছরে 2 থেকে 4টি ডিম দেয়। টুকানরা স্বামী স্ত্রী উভয়েই সন্তানদের লালন পালন করে বড় করে তোলেন। বাচ্চারা 6 থেকে 8 সপ্তাহ বাসায় থাকে, এরপর পিতামাতার সাথে ঘুরে বেড়ায়। জন্মের সময়ে টুকান বাচ্চাদের ঠোঁট লম্বা থাকে না। ঠোঁট লম্বা হতে কয়েক মাস সময় লেগে যায়। টুকান পাখিদের তেমন একটা শত্রু নেই, তবে এরা বিপদে পড়লে একে অন্যকে সাহায্য করে। টুকান পাখিরা প্রজাতি ভেদে বিভিন্ন রঙের হতে পারে, তবে এদের প্রধান রং কালো। এদের চঞ্চু সবসময়ে উজ্জ্বল রং হলুদ, লাল ও কমলা রঙের হয়। টুকান পাখিরা অধিকাংশ সময়ে গাছে বিচরণ করে। এদের মাটিতে ঘুরে বেড়াতে খুব কমই দেখা যায়। টুকান পাখিরা মনে হয় উড়তে কম পছন্দ করে, কারণ এরা লাফ দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। টুকান পাখি অনেক জোরে ডাকতে পারে। এদের ডাক অনেক দূর থেকেও শোনা যায়। প্রজাতিভেদে এদের ডাকগুলোর মধ্যে সামান্য পার্থক্য লক্ষ্য করা যায়। টুকান পাখিগুলো শান্তিপ্রিয় পাখি হলেও মাঝে মাঝে এরা হিংস্র হয়ে যায়। এরা গাছের গর্তে বাসা তৈরি করে। গাছের যে স্থানে ফাঁপা থাকে সেখানে ঠোঁট দিয়ে গর্ত করে বাসা বানিয়ে নেয়, কিন্তু ফাঁপা স্থান না পেলে এরা অন্যদের বাসা জোর করে দখল করে নিতে পারে। ইচ্ছে করলে টুকান পাখিদের খাঁচায় বন্দি করে পালন করা যায়। টুকান কখনোই মানুষদের কামড়ায় না। এদের এই শান্তিপ্রিয়তার জন্য খুব সহজে এদের পালন করা যায়। টুকান পাখিদের প্রায় 30টি প্রজাতি রয়েছে, তবে সব প্রজাতির ঠোঁটই বড় থাকে। টুকান পাখিকে দেখলে মনে হবে এতটুকু শরীরে এত বড় ঠোঁট নিয়ে এরা বোধহয় উড়তে পারে না, কিন্তু ঠোঁটের জন্য এদের উড়তে কোনো সমস্যাই হয় না। টুকানের চোখের চারপাশে উজ্জ্বল রঙের পাতলা চামড়া রয়েছে। এদের ডানার আকার হয় মাঝারি এবং লেজ হয় ছোট। এদের আঙ্গুলগুলো বড় ও শক্ত, যার কারণে টুকান অনায়াসে গাছে বসে থাকতে পারে। টুকান পাখিরা বন্য অঞ্চলে 10 থেকে 15 বছর বেঁচে থাকে, তবে বন্দি অবস্থায় এরা 50 বছর পর্যন্ত বাঁচতে পারে। বন্দি অবস্থায় টুকানরা খেয়ে থাকে ভাত, ফল, সবজি, গাজর, মাছ, মাংস, পোকামাকড় ইত্যাদি। টুকান পাখিগুলো দেখতে অনেক সুন্দর হওয়ায় এদেরকে বিভিন্ন চিড়িয়াখানায়ও দেখা যায়।